এটা মাস্টার পিস আছে। এটা হলো ভয়ঙ্কর দেখতে। ট্রান্সফর্মার, হ্যাঁ এটা ট্রান্সফর্মার দেখতে একটা ডিউটি। হ্যাঁ তো এত দিন করে দিকে ভাই কমফর্ট দিয়ে বল আমরা পাওয়ার। এগুলো কি 100-150 বছরের নাকি রে? কবেকার এগুলো? এত বড় নিউজ টাইম আমাদের স্কুলে ছিল। হ্যাঁ আমাদের তো ছিলই না। এত বড় নিউজ। হ্যাঁ সেটাই তো। এইটুকুনি খারাপ হয়ে গেছিল, খাওয়া দিয়ে চেঞ্জ হতো। ভিডিও কি চলছে না বন্ধ? সরকারি জিনিস আমাদের সরকারি ল্যাব দেখি ভিডিও করা যাবে না? ল্যাবের মধ্যে ভিডিও করা যাবে, মানে তোর ল্যাব ক্লাস যখন চলবে তখন